हेलो फ्रेंड्स, वेलकम टू सिहरन। आज हम एक गवर्नमेंट स्कॉलरशिप नहीं आलोचना करते चले। स्वामी विवेकानंद मेरिट कम मेन स्कॉलरशिप एप्लीकेशन चालू हो गए और रिन्यूअल चालू हो गए। जरा जरा स्वामी विवेकानंद मेरिट कम मेन स्कॉलरशिप एप्लीकेशन करते चान रिन्यूअल करते चान तारा किन्तु एप्लीकेशन चालू कर दिन। आज के जो स्कॉलरशिप सम्पर्क आलोचना करब से ओएसी स्कॉलरशिप, कारा कारा ये स्कॉलरशिपटी अप्लाई करते पारबे, की की एलिजिबिलिटी क्राइटेरिया रही है और कत टाका स्कॉलरशिप देवा हय और कादेर के देवा हय, ए सम्पर्के आज के विस्तारित तथ्य देवा हबे। ओएसी स्कॉलरशिपटी किन्तु गवर्नमेंट अफ वेस्ट बेंगल दिए थाके और एखाने एलिजिबिलिटी की रही है देखुन, एससी और एसटी और ओबीसी कैटेगरि स्टूडेंट हू आर डोमिसाइल अफ वेस्ट बेंगल एंड स्टार्टिंग क्लस इलेवन टू पोस्ट ग्रेजुएट लेवल। जिसमस्त स्टूडेंटरा वेस्ट बेंगले बस कर और क्लस नाइन थे पोस्ट ग्रेजुएट लेवल पर्त अप्लाई करते पर अवश्य तक एस सी एस टी और ओबीसी कैटेगरि मध्य होते एखे कत टा स्कॉलरशिप देवा है मैक्सिमाम 1200 टा स्कॉलरशिप देवा है प्रति मासे। एखे देखे नीन लास्ट डेट अफ एप्लीकेशन कपे रही है February 15, 2022। ओएसी स्कॉलरशिपटी देवा है डिपार्टमेंट अफ ट्राइबल डेवलपमेंट एंड द बैकग्राउंड क्लासेस वेलफेयर डिपार्टमेंट अफ वेस्ट बेंगलर पक्ष के। स्कॉलरशिपटी देवा है शुधुमात्र एस सी एस टी और ओबीसी छात्र छात्री। स्कॉलरशिपटी एप्लीकेशन लास्ट डेट 15 February 2022। स्कॉलरशिपटी क्योंकि अनलाइन अप्लाई करते हैं और अनलाइन एप्लीकेशन प्रसेस क्योंकि चालू हो गए। चलू ओएसी सम्पर्के किछु तथ्य जेने नी। ओएसी स्कॉलरशिप लिस्ट बा कादेरके स्कॉलरशिपटी देवा है प्री मैट्रिक बा माध्यमिक आगे जिसमस्त एस सी और एस टी स्टूडेंटरा क्लस नाइन और क्लस टेने पढ़ो तरह क्योंकि ये स्कॉलरशिपटी अप्लाई करते पर। पोस्ट मैट्रिक बा क्लस टेनर पर जे समस्त स्टूडेंटरा रही है एस सी एस टी और ओबीसी ताराओ किन्तु पोस्ट मैट्रिक थेके पोस्ट ग्रेजुएट पर्यन्त अप्लाई करते पर। एखाने डिफारेंसटा एकटू भालोभावे बुझे नीन, जारा प्री मैट्रिक स्कॉलरशिप आवेदन करबेन तादेरके किन्तु एस सी और एस टी कैटागरिर मध्य होते हबे। एखाने किन्तु ओबीसी कैटागरि स्टूडेंटरा अप्लाई करते पारबे ना, किन्तु पोस्ट मैट्रिक जे स्कॉलरशिपटी देवा हच्छे एई ओएसी स्कॉलरशिपटी सेखाने किन्तु एस सी एस टी और ओबीसी स्टूडेंटरा अप्लाई करते पारबे, अर्थात क्लास इलेवेन थेके पोस्ट ग्रेजुएट लेवल पर्यन्त এই স্কলারশিপটি পাওয়া যাবে এবং এটি যেহেতু গভর্নমেন্ট স্কলারশিপ এই স্কলারশিপটি অবশ্যই পাবেন। এবার দেখে নেছি ওএসি স্কলারশিপ সম্পর্কে কিছু এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বা কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া রয়েছে এই স্কলারশিপের জন্য অ্যাপ্লাই করতে। প্রি ম্যাট্রিক ওএসি স্কলারশিপ অর্থাৎ মাধ্যমিক দেওয়ার আগে যারা যারা অ্যাপ্লাই করবে তাদের মধ্যে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকতে হবে। ফার্স্ট অফ অল দে শুড বি এস সি অর এস টি ক্যাটাগরি, অবশ্যই তাদেরকে এস সি অথবা এস টি ক্যাটাগরির মধ্যে হতে হবে এবং তাদেরকে ক্লাস নাইন এবং ক্লাস টেন পড়ে থাকতে হবে এবং তাদের ফ্যামিলি ইনকাম কিন্তু 2 লক্ষ টাকার বেশি হওয়া চলবে না বা বছরে তাদের 2 লক্ষ টাকার বেশি ইনকাম হওয়া চলবে না। এবার আসছি পোস্ট ম্যাট্রিক ওএসি স্কলারশিপ বা যারা যারা মাধ্যমিক দিয়ে দিয়েছে তারা অ্যাপ্লাই করতে গেলে কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া দরকার। ফার্স্ট অফ অল দে শুড বি এস সি এস টি অর ওবিসি ক্যাটাগরি, তাদের কিন্তু এস সি এস টি অথবা ওবিসি ক্যাটাগরি তাদেরকে হতে হবে, তাদেরকে অবশ্যই ক্লাস ইলেভেন থেকে পোস্ট গ্রাজুয়েট লেভেলের কোনো একটি কোর্স করতে হবে এবং এস সি এস টি স্টুডেন্টদের অ্যানুয়াল ইনকাম 2.5 লক্ষ টাকার কম হতে হবে এবং ওবিসি স্টুডেন্টদের ফ্যামিলি ইনকাম বছরে 1 লক্ষ টাকার কম হতে হবে। এবার চলে আসি ওএসি স্কলারশিপ রিওয়ার্ডস বা ওএসি স্কলারশিপ অ্যাপ্লাই করলে ঠিক কত টাকা দেওয়া হয়। প্রি ম্যাট্রিক ওএসি স্কলারশিপ যে সমস্ত এস সি এবং এস টি স্টুডেন্টরা প্রি ম্যাট্রিক ওএসি স্কলারশিপ অ্যাপ্লাই করবে তারা যদি ডে স্কলার হয়ে থাকে তাহলে প্রতি মাসে 150 টাকা দেওয়া হয় এবং বছরে 750 টাকা দেওয়া হয় এবং তারা যদি হোস্টেলে হয়ে থাকে বা কোনো হোস্টেলে থাকে তাহলে প্রতি মাসে 750 টাকা এবং বছরে 1,000 টাকা দেওয়া হয়। এবং পোস্ট ম্যাট্রিক ওএসি স্কলারশিপ ফর এস সি এস টি স্টুডেন্ট, যে সমস্ত এস সি এবং এস টি স্টুডেন্টরা পোস্ট ম্যাট্রিক স্কলারশিপটি অ্যাপ্লাই করবে তারা ঠিক কত টাকা পাবে। তারা যদি ডে স্কলার হয়ে থাকে তাহলে 550 টাকা প্রতি মাসে পাবেন। এবং কারা কারা এই স্কলারশিপটি অ্যাপ্লাই করতে পারবে বা কোন কোন এস সি এস টি স্টুডেন্টরা এই স্কলারশিপটি অ্যাপ্লাই করতে পারবে, মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিএসসি ইন এগ্রিকালচার এম ফিল পিএইচডি এলএলএম কোর্স করছে তারাও কিন্তু 550 টাকা করে প্রতি মাসে পাবে। তার স্টুডেন্ট পার্সুইং বি ফার্ম এলএলবি বিএসসি ইন নার্সিং হোটেল ম্যানেজমেন্ট অ্যান্ড পোস্ট গ্রাজুয়েট কোর্স প্রতি মাসে 530 টাকা করে পাবে। এবং যে সমস্ত এস সি এস টি স্টুডেন্টরা বিভিন্ন রেগুলার কোর্স করছো এবং গ্রাজুয়েট লেভেলে রয়েছো তারা কিন্তু প্রতি মাসে 300 টাকা করে পাবে এবং ক্লাস ইলেভেন টুয়েলভ পলিটেকনিক অ্যান্ড আইটিআই স্টুডেন্টরা প্রতি মাসে 230 টাকা করে পাবে। এটি ভালোভাবে দেখে নেও, যে সমস্ত এস সি এস টি ডে স্কলার রয়েছে এবং যারা যারা পোস্ট ম্যাট্রিকের জন্য অ্যাপ্লাই করেছো তারা যদি মেডিকেল ইঞ্জিনিয়ারিং বিএসসি ইন এগ্রিকালচার এম ফিল পিএইচডি এলএলএম কোর্স করে তাহলে প্রতি মাসে 550 টাকা পাবে। এবং যে সমস্ত স্টুডেন্টরা বি ফার্ম এলএলবি বিএসসি ইন নার্সিং হোটেল ম্যানেজমেন্ট এবং পোস্ট গ্রাজুয়েট ডিগ্রি করছে তারা প্রতি মাসে 530 টাকা পাবে। এবং যে সমস্ত স্টুডেন্টরা
গ্র্যাজুয়েট লেভেলে রয়েছে বা বিভিন্ন রেগুলার কোর্স করছে তারা প্রতি মাসে 300 টাকা করে পাবে, এবং যারা ক্লাস 11-12 পলিটেকনিক এবং আইটিআই করছে তারা কিন্তু প্রতি মাসে 230 টাকা করে পাবে। এবার আসি হোস্টেলারদের সম্পর্কে। এ সমস্ত স্টুডেন্টরা হোস্টেলে থাকবে এবং তারা যদি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, বিএসসি ইন এগ্রিকালচার, এমফিল, পিএইচডি এবং এলএলএম কোর্স করে তাহলে প্রতি মাসে 1200 টাকা পাবে। এবং যারা যারা বি ফার্ম, এলএলবি, বিএসসি নার্সিং, হোটেল ম্যানেজমেন্ট এবং বিভিন্ন পোস্ট গ্র্যাজুয়েট কোর্সগুলো করবে তারা প্রতি মাসে 820 টাকা পাবে। এবং যারা যারা বিভিন্ন রেগুলার কোর্স করবে এবং গ্র্যাজুয়েট লেভেল পর্যন্ত অ্যাপ্লাই করবে তারা প্রতি মাসে 750 টাকা করে পাবে। এবং যারা ক্লাস 11-12 এবং পলিটেকনিক এবং আইটিআই করবে তারা প্রতি মাসে 750 টাকা করে পাবে। এটি গেল পোস্ট ম্যাট্রিক এসসি এবং এসটি স্টুডেন্টদের স্কলারশিপ রিওয়ার্ড। এবার আসি পোস্ট ম্যাট্রিক ওসিস ওবিসি স্কলারশিপ, অর্থাৎ মাধ্যমিকের পর যে সমস্ত ওবিসি স্টুডেন্টরা অ্যাপ্লাই করবে তারা ঠিক কত টাকা করে পাবে। তারা যদি ডে স্কলার হয়ে থাকে তাহলে প্রতি মাসে 350 টাকা করে পাবে। এবং কারা কারা 350 টাকা করে পাবে দেখে নিচ্ছি। তারা যদি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, বিএসসি ইন এগ্রিকালচার, এমফিল, পিএইচডি এবং এলএলএম কোর্স করে তাহলে প্রতি মাসে 350 টাকা করে পাবে। এবং তারা যদি বি ফার্ম, এলএলবি, বিএসসি নার্সিং, হোটেল ম্যানেজমেন্ট এবং পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করে থাকে তাহলে প্রতি মাসে 350 টাকা করে পাবে। এবং তারা যদি বিভিন্ন রেগুলার কোর্স এবং গ্র্যাজুয়েট লেভেলের বিভিন্ন কোর্স করে থাকে তাহলে প্রতি মাসে 210 টাকা করে পাবে। এবং তারা যদি ক্লাস 11-12 পলিটেকনিক এবং আইটিআই কোর্স করে থাকে তাহলে প্রতি মাসে 160 টাকা করে পাবে। ওবিসি রিওয়ার্ডস ফর হোস্টেলার, তারা যদি মেডিকেল ইঞ্জিনিয়ারিং, বিএসসি ইন এগ্রিকালচার, এমফিল, পিএইচডি এবং এলএলএম কোর্স করে তাহলে প্রতি মাসে 750 টাকা করে পাবে। তারা যদি বি ফার্ম, এলএলবি, বিএসসি নার্সিং, হোটেল ম্যানেজমেন্ট এবং পোস্ট গ্র্যাজুয়েট কোর্স করে তাহলে প্রতি মাসে 510 টাকা করে পাবে। এবং তারা যদি বিভিন্ন রেগুলার কোর্স এবং গ্র্যাজুয়েট লেভেলের কোনো কোর্স করে থাকে তাহলে 400 টাকা পার মান্থ পাবে। এবং তারা যদি ক্লাস 11-12 পলিটেকনিক এবং আইটিআই স্টুডেন্ট হয়ে থাকে তাহলে প্রতি মাসে 260 টাকা করে পাবে। এই ছিল ওসিস সম্পর্কে বিভিন্ন তথ্য বা এলিজিবিলিটি ক্রাইটেরিয়া, ঠিক কত টাকা পাওয়া যায় এবং কারা কারা অ্যাপ্লিকেশন করতে পারবে তার ভিডিও। তাই যারা যারা এই স্কলারশিপের জন্য এলিজিবল মনে করছো নিজেদেরকে তারা অবশ্যই স্কলারশিপটি অ্যাপ্লাই করে দিতে পারবে। থ্যাংক ইউ।